এক গ্রামে থাকতো এক যুবক, নাম তার নাদিম। সে ছিল পরিশ্রমী ও সৎ। এক গ্রামে থাকতো এক যুবক, নাম তার নাদিম। সে ছিল পরিশ্রমী ও সৎ। নাদিমের বিয়ে হয় এক গ্রামে থাকতো এক যুবক, নাম তার নাদিম। সে ছিল পরিশ্রমী ও সৎ। ধীরে ধীরে বুঝতে পারে প্রথম বউয়ের নাম ছিল কল্পনা। নাদিমের জীবনের শক্তি। সে ছিল শান্ত স্বভাবের প্রথম ও বউয়ের নাম বুদ্ধিমতী। ছিল প্রথম বউয়ের নাম ছিল সে ছিল কল্পনা। শান্ত স্বভাবের ও সে ছিল বুদ্ধিমতী। শান্ত স্বভাবের ও কল্পনার বুদ্ধিমতী। সবচেয়ে বড় প্রথম গুণ ছিল বউয়ের নাম তার ছিল হাতের কাজ। কল্পনা। সে সুতা দিয়ে সে ছিল সুন্দর শান্ত সুন্দর জাল স্বভাবের ও বুনতে পারত। বুদ্ধিমতী। প্রথম নদীতে বউয়ের মাছ নাম ছিল ধরার জন্য কল্পনা। ভালো জাল খুবই সে দরকার। ছিল শান্ত আর স্বভাবের ও কল্পনা সেই বুদ্ধিমতী। কাজটি দ্বিতীয় বউয়ের নিষ্ঠার নাম সঙ্গে ছিল করত। নদী। নামের মতোই সে ভোরবেলা নদীকে উঠেই ভালোবাসত। সে উঠোনে বসে সে ছিল জাল সে বুনত। কামচকে বর। তার তৃতীয় তৈরি বউয়ের নাম জাল ছিল এত নদী। মজবুত নামের ও মতোই সে নিখুঁত নদীকে হতো ভালোবাসত। যে গ্রামের সে সবাই ছিল তার সে প্রশংসা কামচকে করত। বর। তৃতীয় বউয়ের নাম দ্বিতীয় ছিল বউয়ের নাম নদী। ছিল নামের মতোই সে নদী। নদীকে ভালোবাসত। নামের মতোই সে সে ছিল সে নদীকে কামচকে ভালোবাসত। বর। তৃতীয় সে বউয়ের ছিল নাম ছিল সাহসী ও নামের কর্মঠ। মতোই সে নদীকে প্রতিদিন ভালোবাসত। ভোরে সে সে ছিল সে কল্পনার কামচকে বানানো বর। জাল তৃতীয় কাঁধে বউয়ের নিয়ে নাম ছিল নৌকা করে নামের নদীতে মতোই যেত। সে নদীকে মাঝ ভালোবাসত। নদীতে দাঁড়িয়ে সে ছিল সে সে মাছ কামচকে ধরত। বর। তৃতীয় বউয়ের ঠান্ডা নাম পানি, ছিল রোদ, বৃষ্টি নামের মতোই সে কিছুই নদীকে তাকে আটকাতে ভালোবাসত। পারত না। সে ছিল সে নদী জানত কামচকে বর। কোন তৃতীয় সময়ে বউয়ের নাম কোথায় ছিল মাছ বেশি পাওয়া নামের যায়। মতোই সে তার নদীকে ধরা ভালোবাসত। মাছগুলো হতো সে ছিল সে টাটকা ও কামচকে বড়। বর। দ্বিতীয় বউয়ের গ্রামের নাম ছিল বাজারে নদীর নামের ধরা মতোই সে মাছের নদীকে খুব চাহিদা ভালোবাসত। ছিল। সে ছিল সে তৃতীয় কামচকে বউয়ের বর। নাম তৃতীয় ছিল বউয়ের রূপা। নাম ছিল সে ছিল নামের মতোই সে হাসিখুশি ও নদীকে রান্নায় ভালোবাসত। অসম্ভব সে দক্ষ। ছিল সে কামচকে নদী বর। থেকে তৃতীয় যখন মাছ বউয়ের নিয়ে নাম বাড়ি ছিল ফিরত নামের তখন মতোই রূপা সে সেগুলো নদীকে পরিষ্কার ভালোবাসত। করে নানা সে রকম ছিল সে তরকারি বানাতো। কামচকে বর। তৃতীয় মাছ বউয়ের নাম ভাজা, ছিল ঝোল, ভুনা নামের মতোই সে সবই সে নদীকে মনের ভালোবাসত। যত্ন দিয়ে সে রান্না ছিল করত। সে কামচকে বর। শুধু তৃতীয় নিজের বউয়ের পরিবার নাম নয়, ছিল কখনো কোনো নামের মতোই দরিদ্র সে মানুষ নদীকে এলে ভালোবাসত। তাকেও সে সে খাওয়াতে ছিল ভুলত সে না। কামচকে বর। নাদিম তৃতীয় বউয়ের নাম প্রতিদিন ছিল এই তিনজনের রূপসী কাজ তথা দেখে যতত। মুগ্ধ হতো। সে নিজেও মাঠে কাজ করত, কখনো তৃতীয় বাজারে বউয়ের মাছ নাম ছিল বিক্রি করত। রূপসী তথা সংসারে যতত। কখনো ঝগড়া হতো না, কারণ তিন বউ একে অপরকে তৃতীয় বউয়ের সম্মান নাম ছিল করত। রূপসী তারা তথা জানত যতত। একে অপরের সহযোগিতায় এই সংসার তৃতীয় সুখের। বউয়ের নাম ছিল এক বছর রূপসী গ্রামে তথা বড় যতত। বন্যা এলো। অনেকের ঘরবাড়ি ভেসে গেল, কাজকর্ম বন্ধ হয়ে গেল। কিন্তু নাদিমের পরিবার হাল ছাড়ল না। কল্পনা দ্রুত নতুন জাল বানালো, নদী বন্যার পানিতেই মাছ ধরল, আর রূপা সেই মাছ রান্না করে আশেপাশের ক্ষুধার্ত মানুষদের খাওয়ালো। ধীরে ধীরে গ্রাম আবার ঘুরে দাঁড়ালো। গ্রামবাসীরা তখন বলতো, নাদিম ভাগ্যবান, কিন্তু তার তিন বউ আরও বড় ভাগ্য। এই গল্প প্রমাণ করে ভালোবাসা, পরিশ্রম আর একতা থাকলে যে কোনো সংসার সুখী হতে পারে।